আজকে আমার বর আর ছেলের ডিম্যান্ড হয়েছে যে চিংড়ি মাছের মাথার ভর্তা খাবে। তো সেই জন্য এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, লঙ্কা, রসুন আর নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে চিংড়ি মাছগুলোকে মাথাগুলোকে মাখিয়ে নিলাম। এবার সর্ষের তেলের মধ্যে মাথাগুলোকে ভেজে নিচ্ছি। এরপর ওতে পেঁয়াজ কুচি, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। এরপর যেটা করব, ওই মাথার মধ্যে যেটা ভেজে তুলে রেখেছিলাম তার মধ্যে এই মিশ্রণটা মানে পেঁয়াজ, লঙ্কা, রসুন সব একসাথে ওটা দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করবার পর যেটা করব সেটা হচ্ছে যে আবার একটু তেল দেব, সর্ষের তেল দিয়ে তার মধ্যে মিশ্রণটা দিয়ে ভালো করে শুকনো করে এবার পরিবেশন করব। ভালো, It's different, না?